পিতা স্বর্গ পিতা ধর্ম এই দেবী বলে বলে দেখো এই দেবী প্রতিমা বন্যা পিয়ান্ত সর্ব দেব জৌনি জন্ম ভবিষ্যৎ সরকার দেবী করিয়েছে জৌনি জন্ম ভবিষ্যৎ সরকার দেবী করিয়েছে জননী জন্ম ভবিষ্যৎ সরকার দেবী করিয়েছে এটাই সত্যি বলি হয় আমি প্রতিজ্ঞা করে কোনো ভুল করে নেই তাই তো আমি বেশি কিছু কখনই কারণে এখানে করবো তবে যাবে সাধনা তোমার মন্ত্রপুতরি কোথায় নিক্ষেপ করি যদি মন্ত্রপুতরি স্বর্গে নিক্ষেপ করি স্বর্গের দেবতা সব পলায়ন হয়ে যাবে যদি নগরে নিক্ষেপ করি নগরে বর্ষ পঙ্গু হয়ে যাবে সবাই মারা যাবে আমার এই মন্ত্রপুত পারিস না যদি সাগরে নিক্ষেপ করতে সাগরের জল সব বাটপাড়া পরে উড়ে যাবে আমরা মনে বেরো কাউকে ক্ষতি করতে চাই না এই মন্ত্রপুত পারিনি আমার গায়ে করে যাবে চলে গেল যারা হয়েছে নিবারণ এই গহনে কর্ণে করিব তবে যাবে সাধন জরৎকারীর সঙ্গে আমার সাক্ষাৎ হচ্ছে না তবে কি জরৎকারীর সঙ্গে আমার সাক্ষাৎ হবে না গভীর অরণ্যের মধ্যে আমি তাকিয়ে দেখো মধুরে জরৎকারু ধারে বন্ধে আছে ও ধ্যান ভঙ্গ করতে হবে আরে বিলম্ব করবে না জরৎকারু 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 একে অসময় কি করলো ধ্যানে ভঙ্গ সঙ্গে বুঝাম ভস্য করে দিলাম যখন পশ্চিমে রেখেছ কি পিতা কি হেতু আগমনে গহনে কান্না পিতা জগৎ করো ভোর থেকে ছুটতে ছুটতে আসে তোমার এই সৌভাগ্যের কথা পিতা জোড়া পিতা ক্ষণে বিলম্ব করে পিতা এই মনে থেকে ফলে মৌলি চয়নে তোমাকে সেবা করবো পিতা আমি সেবা করতে আসিনি জরৎকারু এই বিপদে ছুটতে ছুটতে তোমার এই সকাশে জানিয়েছি পুত্র তোমার বিপদ থেকে মুক্ত করিব না পুত্র জানে পিতা তুমি আমায় ধ্যান তুমি আমায় জ্ঞান তোমার জন্য সদাই জীবনটুকু দান করতে পারি পিতা বলো পিতা কিসের বিপদ আমি জানতাম তুমি কোনোদিন আমার নৈরাশা করতে পারবে না আমার কি বিপদ তুমি শুনবে পুত্র আমার একটা না কন্যাকে বিবাহ করে আমার বিপদ থেকে মুক্ত করে আজ ব্রহ্মচারী ব্রহ্মচারী চলো হিলবেল তপস্য করে ভাই আজ বলে কাটি দেবো পিতা এরকম দূরের কথা নারী মুখ পরিবার দর্শনে ফিরে যাও ফিরে যাও তুমি প্রতিজ্ঞাবদ্ধ আছে কোন নারীকে সঙ্গিনী করতে পারবে না তুমি কি কথা জানো করো তোমার পূর্ব পূর্বগণ সম্পর্কে অবতার ডাল ডালে ঝুলছে ওড়িশা সন্তানের পিণ্ডি দেয় উদ্ধার হবে পৃথিবী মাঝারে জানো ছেলেরা পিতা তপস্যায় মগ্ন সব ভুলে গিয়েছিলাম পিতা আমরা পট্টা পুরুষ তপস্যা সবাই এরা হচ্ছে পিতা আমার সন্তান পিণ্ড নদীর উদ্ধার পাবে না পিতা পিতা তোমার কথা সম্মতি হলাম পিতা বলো কি তোমরা এখানে কন্যাকে আজীবন সঙ্গিনী কারণ এই কথা কুটিল পিতা কোনদিন আমার উপরে বৃদ্ধাচরণ করে সেদিন চিরদিনের জন্য তোমার নিকটে পাঠিয়ে দেবো কথা একই কথা শুনলে মমকান্ত করে আমার কন্যা যেদিন তোমার উপর মিথ্যাচরণ করবে চিরদিনের মতো তোমার কাছ থেকে তুমি পরিত্যাগ করবে কেন আমি কথা দিলাম পুত্র যেদিন আমার কন্যা তোমার উপর মিথ্যাচরণ করবে সম্মানে পাঠিয়ে দেবো কৈলাস সেখানে পুত্র আমি কথা দিলাম বেশ পিতা তোমার কোনো সম্মতি হলাম
চলো পিতা যাবো সেই সাজারে কৈলাস ধামে। এসো পুত্র। গৌরী, গৌরী, এদিকে এসো গৌরী। ঠাকুর আমাকে তুমি ডাকছো? হ্যাঁ গৌরী, বলো না গো। লক্ষ্মী সরস্বতীকে দেখে উদ্বুদ্ধ বলো, মালা গাঁথতে বলো, মনে মনসা বিবাহ হবে, আনন্দ করতে বলো, উৎসব করতে বলো। বেশ ঠাকুর, এখন আমি আসি। তাহলে তুমি এখন এসো। আর এই মুহূর্তে আমি কথা বলতে না, আমি লক্ষ্মীর সরস্বতীকে দেখি, আমি ফুল তুলতে বলো, মালা গাঁথতে বলি। কোথায় কোথায় লক্ষ্মী সরস্বতী? তুমি একটু আর আমার কাছে সময়। ঠাকুর আমাদের কি ডাকছো? হ্যাঁ আমি তোমাদেরকে ডাকছি। আচ্ছা আমি বেঁধে নিবি। এই বুড়ো মা যেটা সুন্দর সুন্দর ফুল দিলে আর সুন্দর করে মালা গাঁথতে ওটারা ফুলো তোলে গো। আরে ফুলো তোলে গো, আরে ফুলো তোলে গো তারা মালা গাঁথে, ফুলো তোলে গো, ফুলো তোলে গো, ফুলো তোলে গো তারা মালা গাঁথে। আরে মনে মনে শোনা ভাবে প্রিয় শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও ও মায়েরা ওই দেবে। আরে কি আনন্দ হচ্ছে দেখো কৈলাসে, দেখো কি আনন্দ পাই দেখো কৈলাসে। আরে মালা বদল হয় দেখো মনে মনে থাকো, শঙ্খ বাজাও ও গানে ওই দেবে। আমার প্রিয়ের কাজের সঙ্গ হলো মনে মনে থাকো, শঙ্খ বাজাও ও মায়েরা ওই দেবে গো। ফুলো তোলে গো, ফুলো তোলে গো তারা মালা গাঁথে, ফুলো তোলে গো, ফুলো তোলে গো, ফুলো তোলে গো তারা মালা গাঁথে গো। লক্ষ্মী সরস্বতী, পিতা এখন তোমরা এসো মা। বেশ পিতা, এসো। বেশ পিতা। এসো এসো। জেনে পিতা দেখিতে দেখিতে 1 সপ্তাহ কাল অতিবাহিত হয়ে গেল পিতা। চলো পিতা রেখে আসবি পতার কুঠুরে পিতা। জরৎ করো, আমি তাই ভাবছি। দেখতে দেখতে 1 সপ্তাহ কাল অতিবাহিত হয়েছে, আর বিলম্ব নাই একটু প্রয়োজন। এসো জরৎ করো, তোমাদের উভয়কে আমি রেখে আসবো তোমার ওই অন্য কুঠিরে। জরৎ করো, আরে কত দূর যেতে হবে বুঝছো? আরে যেতে হবে না পিতা, এই সে গভীর অরণ্য, এটাই পতার কুঠুরে পিতা। অপূর্ব তোমার এই পণ্য কুঠির। জরৎ করো, তোমরা উভয় এখানে থাকো, এখন আমি আসি পুত্র। পিতা যাওয়ার সময় তুমি আমাকে প্রাণ হয়ে আশীর্বাদ করো। মনসা, যার পূর্বে আমি তোমাদের উভয়কে প্রাণ হয়ে আশীর্বাদ করলাম, তোমাদের দাম্পত্য জীবন মধুময় হয়, মধুময় হয়। মনসা, জরৎ করো, আমার এই কন্যাকে আজ আমি তোমার হস্তে তুলে দিয়ে গেলাম। শত অপরাধ তুমি ক্ষমা করে দিও। সুখে দুঃখে ওর পাশে থেকো জরৎ করো না, জরৎ করো। মনসা, দুঃখ করিস না মা। নারীর জীবনে স্বামীর ঘর হলো স্বর্গ। স্বামী যে মতো আদেশ করবে নত ছিঁড়ে করিবি পালন মা। কোনো অন্যথা করিস না মা। তোর একটু তার মুখ যেন উজ্জ্বল থাকে মা, উজ্জ্বল থাকে। হতভাগী, আমি এখন আসি মা। আবার আসবে। মনসা, ওই দেখে দেখে মনুষ্য পাখির কলতান খবরের গুঞ্জন, এই নিয়ে পৃথিবী মনুষ্য। মনুষ্য অনেক সময় গাছের ফল মূলকে জীবন ধর্ম করতে মনুষ্য, ঠিক তোমার মতো করে মানিতে পারবে তো মনুষ্য? আমি মানে নিতে পারবো, এটি পাতার প্রতি নয়, আমার কাছে যেন সর্বদা মনে হয় আমার মতো সুখী আর কেউ নেই। এই সত্যি সত্যি বলছি, সেই খুশিতে আমার সাথে কি বলতে ইচ্ছা করছে জানো? শুনবে তুমি? এ মধুময় রাতে
মেলিব দুজনা এই রঙে স্বপ্ন হবে পূরণ নেই কোনো মানা এই রঙে স্বপ্ন হবে পূরণ নেই কোনো মানা এ মধুময় রাতে মিলবো যে একসাথে এ মধুময় রাতে মিলবো যে একসাথে স্মৃতি কয় স্মৃতির মেলা মিলবো দুজনা এই রঙে স্বপ্ন হবে পূরণ নেই কোনো মানা এই রঙে স্বপ্ন হবে পূরণ নেই কোনো মানা একটা কথা বলে বলেছেন কত ওই গভীর অরণ্য ওখানে গেদি বলে বিস্তার করবে আপনার উড়ুতে মাথা রেখে না ঠিক চুপটির ভিতরে যাবো মনে আমি বিস্তার করবো একটা কথা বলেছেন বলে না গো আমি আমাকে কাঁচা ঘুমের টাকা দিই স্বামী গো, এই বনের মাঝে তুমি ছাড়া আমার আর কেউ নেই আমি কার কাছে যাব আমি কোথাও যাব না আমি তোমার মস্তকে হাত বুলিয়ে দেবো তুমি সুখে নিদ্রায় যাবে তাই জন্য মনসা